কলকাতা রেল। এটা হচ্ছে মার, এটা দিদুর, তারপরে এটা হচ্ছে আমার ঠাকুমার। একটু আগে যেমন বললাম আমাদের নন ফাংশনাল হোম। এর কোনো তুলনা নেই। আর টিনা কিনেছে নতুন ইয়াররিং, এখান থেকে পরেও ভীষণ নিয়েছি। টিনা কালকে চলে যাচ্ছিস, কেমন লাগছে? ওয়েলকাম টু মাই চ্যানেল। আমি শ্রীপর্ণা। শুরু করছি কলকাতা ট্রিপের ওপর আরেকটা ব্লগ। ঝমঝমিয়ে বৃষ্টি, কলকাতায় আমার বাপের বাড়ির বারান্দা থেকে ভিউ। ট্রপিক্যাল রেনের না বিউটিটাই আলাদা। নেদারল্যান্ডের বৃষ্টিটা একরকম, আর এখানের বৃষ্টিটা জানি অনেক বেশি আপন। ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, একদম খিচুড়ি খাওয়ার দিন। কলকাতাতে আজকে একদম বর্ষার দিন, থেকেই বৃষ্টি হচ্ছে। এরকম ওয়েদারে না দুপুরবেলা একটা ঘুম দিতে দারুণ লাগে, কিন্তু আমি তো বেড়াতে এসেছি, আমার তো সময় নেই। তাই জন্য আমি তৈরি হয়ে নিয়েছি, এবার যাবো কাকা শ্বশুরের বাড়িতে, সেটা আবার বেহালাতে। তো অমিত আর আমার শ্বশুরমশাই ওরা আসছেন উবার নিয়ে। আমি আর টিনাও এখানে রেডি হয়ে নিচ্ছি, একসাথে মিলে সবাই মিলে গিয়ে কাকা শ্বশুরের বাড়িতে দেখা করে আসবো। টিনাও রেডি হয়ে নিয়েছে। টিনা কি পড়েছে? মার জিনিস ছোটবেলার। আরে বাবা, আমারগুলো বেশ টিনার গায়ে হয়ে যাচ্ছে, মানে সবকিছু ইউজ হয়ে যাচ্ছে। এইটা কিন্তু একটা অ্যাডভান্টেজ, তাই না রে? সবকিছু আজকে হচ্ছে সবকিছু অলমোস্ট এভরিথিং হচ্ছে আউটসোর্স। এটা হচ্ছে মার, এটা দিদুর, তারপরে এটা হচ্ছে আমার ঠাকুমার। তো টিপটাও আমার। টিপ আমার, তোমার নাম লেখা আছে? নিলি তো আমার ওখান থেকেই। এই হচ্ছে আমাদের আস্তানা, দুজনে মিলে থাকা বেশ মুশকিল। দুজনে মিলে রেডি হওয়া, মানে দুটো গার্লস ইন ওয়ান রুম হচ্ছে, মানে এইটুকু আয়নার মধ্যে একজন না, আয়নাটা ঠিক ছিল, কিন্তু এখানে কোনো লাইটের ব্যবস্থা নেই। এটা উপরে লাগাতে হবে। হ্যাঁ, আসলে বেসিক্যালি আমাদের হাউসটাই তো নন ফাংশনাল। যে বাড়ির গৃহকর্ত্রী শয্যাশায়ী, সেই বাড়ি এরকমই হবে। একটু আগে যেমন বললাম আমাদের নন ফাংশনাল হোম। আসলে বাপের বাড়ির লোকে বলে বাবা তো নেই, মা আছে, কিন্তু না থাকারই মতো। মা বেশ 5-6 বছর ধরে বেড রিডেন এবং সিভিয়ার ডিমেনশিয়ায় ভুগছেন। না উনি আমাকে চিনতে পারেন, না ওনার নিজেকেও খুব ভালো মনে আছে। তো এরকম একটা সিচুয়েশন। আমার 2 আয়া আছে, সকাল বিকেলের ওরাই মার দেখাশোনা করে। আর মানে ওইটুকু পোর্শনই বাড়ির আর কি ফাংশনাল। আমাদের রুমটা লক থাকে, আর যেমন হয় বাড়ির যে মেন মহিলা, তিনি যদি শয্যাশায়ী হন, তিনি যদি ঠিক না থাকেন, তখন সেই বাড়িটা ঠিক বাড়ি থাকে না। নিচে আমরা এখন যাদবপুর স্টেশনের ওপর দিয়ে পাস করছি। আমার বাড়িতে আজকে স্পেশাল খাবার কাঁকড়া মিনতি নিয়ে এসেছে। ডিনার খুব মিস হলো, কি বলো? না না, টিনা আসবে, আসলে খাবে, রেখে দেবো ওর জন্য। হ্যাঁ, সেটা হতে পারে। টিনা কাঁকড়া খেতে খুব ভালোবাসে। ফ্রিজে রেখে দেবো ওর জন্য, কেটে কুটে রেডি করে রেখে দেবো, ও যেদিন আসবে সেদিন রান্না করবো। ঠিক আছে। মিনতি মাকে ডে টাইমে ডাকে। মিনতি রান্নাও খুব ভালো করে, আমি এলে ওই রান্না করে। সুজাতাও আছে নাইট টাইমে, ও অনেক সময় ও আমাদের জলখাবারটা করে দিয়ে যায়। তো ওরা দুজনে মানে এখন বাপের বাড়িতে আসে, মানে ওদের কাছেই আসা। আজকে তো আমাদের দুপুরে পুরো স্পেশাল মেনু। ওই জ্যান্ত কাঁকড়া রান্না করার পর একদম কাঁকড়ার ঝাল, মিনতি একদম খুব কষিয়ে টষিয়ে রান্না করেছে। খেতে বসছি এখন আমরা। এবার কলকাতায় এসে আমার একটা জিনিস খাওয়া হয়নি, যেটা আমার ভীষণই প্রিয়, সেটা হলো ফুচকা। তো যাই হোক, ভারতী আমার জন্য ফুচকা নিয়ে এসছে বাড়িতে। মানে এটা যে কী ভালোবাসা আর কীরকম একটা ট্রিট বলে বোঝানো যায় না। শুধু ফুচকাই না, কচুরলতি, মোচা, এগুলো সব ভারতীর কাছেই খাচ্ছি। যতদিন মা রান্না করতেন, মা ছিলেন ঠিক মতো চলাফেরা করতেন, এইসবগুলো আমার খুব প্রিয় খাবার ছিল। মাছ, মাংস, এগুলো তো মানে রেস্টুরেন্টে খেতে পাওয়াই যায়, কিন্তু এই স্পেশাল ট্রিট আজকেও আমার জন্য মোচা বানিয়ে নিয়ে এসছে। কিছুদিন আগে কচুরলতি, তালের বড়া সব খাইয়েছে, আর আজকে হচ্ছে ফুচকা, কলকাতার ফেমাস স্ট্রিট ফুড। দেখা তোর ভান্ডারে কি কি আছে। গরম গরম ফুচকা। আচ্ছা, এই তো ভারতী দেখছি এক্সপার্ট ফুচকাওয়ালা হয়ে গেছে। এক্সপার্ট একদম। আরে তুই তো একটা গন্ধরাজ লেবু রেখেছিস ফুচকাওয়ালাদের মতো, আর ওই বটলে আছে টক জল।
লোকে অনেক দই ফুচকা মিষ্টি ফুচকা খায়, আমার কিন্তু কলকাতা স্টাইল, আমাদের ওই ট্র্যাডিশনাল টেস্টটাই ভালো লাগে। হচ্ছে আমাদের প্লেট রেডি, বালা দিচ্ছে ফুচকা, আর এই হচ্ছে তার কাস্টমার খাচ্ছে গপাগপ। বাড়িতে বসে কলকাতা স্ট্রিট ফুডের মজা, ভারতীয় বানানো ফুচকা। এর কোনো তুলনা নেই। না, আর আমি আজকে দক্ষিণাপানে এসেছি করাতে কিছু জামা কাপড় অল্টার লাগে, হয়তো একটু রোলও খেয়ে নিচ্ছি। কলেজে থাকতে এই স্পটটাতেই আমরা খুব বন্ধুদের সাথে রোল খেতে আসতাম। খিদে পেয়ে গেছে, তাই জন্য শুধু রোলই না, সঙ্গে আবার মোগলাইও অর্ডার দিলাম। আজকেই আসলে আমার আর টিনার লাস্ট চান্স কলকাতা স্ট্রিট ফুড খাওয়ার। কিরে কলকাতা স্ট্রিট ফুড কেমন লাগে? আমার নাম কলকাতা। না কিরে কলকাতা স্ট্রিট ফুড কেমন লাগছে? ভালো। এই জায়গায় আমরা জানিস তো আমাদের কলেজ লাইফে খেতে আসতাম। দক্ষিণাপানে এসেছি, খুব সুন্দর জুয়েলারি কালেকশন এই দিদির দোকানে। আর টিনা কিছু পছন্দ হলো? হ্যাঁ, দুটো জিনিস, দুটো ঝুমকো ভাবছি পরে নেব। সত্যি আমি জানি না, এখন পড়তে হবে না, এখন প্যাক করেই নিয়ে চলো। আমরা আজকে এসেছি দক্ষিণাপানের শপিং কমপ্লেক্সে জামা কাপড় অর্ডার করতে, সেই সঙ্গে টুকিটাকি কিছু শপিং করতে। টিনা তো একটা সালোয়ার এখন পছন্দ হয়ে গেল, আর সেই সঙ্গে দুল তো মানে টিনার যা স্বভাব, কিনে ইমিডিয়েটলি পরে নিয়েছে। টিনার জামা হচ্ছে অল্টার, আর টিনা কিনেছে নতুন ইয়াররিং, এখান থেকে পরেও ভীষণ- নিয়েছি। হ্যাঁ, দেখা যাচ্ছে না, দেখা ভালো করে। এইটাই টিনার স্বভাব, যে কিছু কিনলে তক্ষুনি পরে নিতে আর হয়। এটা খেতাম পুরো চোখে লেগেছিল। হ্যাঁ, দেখাচ্ছি। আর এই ড্রেসটা টিনার খুব পছন্দ হয়েছে, সারারা তো কিনেছে, এবং সেটা অল্টারও করে দিচ্ছেন দাদা। টিনাকে নেদারল্যান্ডে ফিরে যাচ্ছে। তার আগে আমরা লাস্ট টাইম এলাম সাউথ সিটি মলে, আমি হয়তো আর একবার আসতে পারি, কিছু দরকার আছে, কিন্তু টিনার সঙ্গে আজকেই আমার মানে চাই একটু সাউথ সিটি এনজয় করা। এটা আমাদের দুজনেরই ভীষণ ফেভারিট মল। টিনা কালকে চলে যাচ্ছিস, কেমন লাগছে? এবার খুব কম থাকলে হলো, বাট মাস্টার্স শুরু হয়ে যাচ্ছে, কি করবো? কিচ্ছু করার নেই। না, লাস্টবার ঘুরতে, এটা হচ্ছে নট মোর দেন শপিং, জাস্ট ভালো লাগে ঘুরতে, গল্প করতে। ইটস নট লাইক মানে আইনহোভেনের মতো না, আমরা অনেক বেশি এনজয় করি এখানে। একটা লোক থাকে হেল্প করার জন্য, ওখানে হচ্ছে ইউ নিড হেল্প, কাউকে খুঁজে পাবে না। এখানে হচ্ছে প্রো অলওয়েজ ম্যাম ম্যাম ম্যাম, বাট হেল্প করে। সত্যি এখানে কসমেটিক্স কেনাও আমাদের মাচ মোর এনজয় করি না, খুব সুন্দর গাইড করে দেয় সবাই। হেল্প করে ওরা। হ্যাঁ সেই, যাকে নেক্সট ইয়ার একটু বেশি সময়ের জন্য আসতে হবে।